আসসালামু আলাইকুম, আমি নাহিদা ট্রেডিশনাল ফুডসের আজকে রেসিপি দেখার জন্য সকলকে ওয়েলকাম জানাচ্ছি। আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে ইলিশ পোলাও। যারা ইলিশ পছন্দ করে তাদের জন্য আজকের আমার এই আয়োজনটি। তবে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে তা আপনারা সাথে সাথে পেয়ে যান। আমি ফার্স্টে করে নিব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তার রেসিপিটি আমার চ্যানেলে আছে, আপনাদের যদি নিড হয় আপনারা দেখে নিতে পারেন। হাই হিটে আমি পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নিব। যখন একটা ব্রাউনিশ কালার চলে আসবে, ব্রাউন কালার হয়ে যাবে, তখন ওগুলো আমি নামিয়ে নেব। এখন চলে যাব আমি মাছের প্রিপারেশনে। আমি নিয়ে নিয়েছি একটি মিক্সিং বোল, এখানে দিয়ে দিয়েছি 1/3 কাপ পেঁয়াজ বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টি স্পুন টক দই, দিয়ে দিয়েছি সামান্য বেরেস্তা গুঁড়া করে, আর দিয়ে দিব সামান্য লাল মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, সামান্য ধনিয়ার গুঁড়া, এরপর দিয়ে দিব ওয়েস্টার সস, আর দিয়ে দিয়েছি ওয়েস্টার সস আমি এখানে হাফ টি স্পুন দিয়েছি। এটি দেওয়ার কারণে একটি ভালো স্মেল আসবে। আর দিয়েছি স্বাদমতো লবণ। এবার আমি এগুলো ভালো করে মিক্স করে নিব। আপনারা আপনাদের মাছের পরিমাণটা দেখে কম বেশি অ্যাডজাস্ট করে নেবেন। আমি এখানে 3 পিস মাছের পরিমাণ দিয়ে দিয়েছি মশলা। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর একটি ফ্রাই প্যানে আমি 2 টেবিল চামচ ঘি আর 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিব। এগুলো একটু নেড়ে চেড়ে এরপর মাছগুলো বসিয়ে দিয়ে মশলাগুলো এর মধ্যে দিয়ে দিব। এরপর এগুলো একটু উল্টে পাল্টে জাস্ট একটু রান্না করে নিব। এরপর ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর একটু মাছের পিসগুলো উল্টে দিব অন্য পাশে। এরপর একটু জাস্ট হ্যান্ডেল ধরে ফ্রাই প্যানে একটু দুলিয়ে দিব। এরপর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। এভাবে আমি রান্না করে নিব। টোটাল 20 মিনিট এভাবে করে নিতে হবে। এই তো মাছ রেডি। এবার চলে যাচ্ছি পোলাওয়ের প্রিপারেশনে। নিয়ে নিয়েছি একটি ফ্রাই প্যান গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ ঘি। এরপর এর মধ্যে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এগুলো একটু নেড়ে চেড়ে নিব।
এরপর দিয়ে দিব দারচিনি, 3টা এলাচ, 3টা লবঙ্গ আর দিয়ে দিচ্ছি 2টা তেজপাতাকে ছিঁড়ে। এবার এগুলো ভালোভাবে একটু নাড়াচাড়া করব যাতে একটা সুন্দর ফ্লেভার বের হয়। এরপর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো আর হাফ টিস্পুন চিনি। চিনি দেওয়ার কারণে একটা স্বাদ আসবে মজার। আমি পোলাওয়ের চালকে 1 ঘন্টা আগে ধুয়ে স্ট্রেনারে রেখে দিয়েছি যাতে পানি সম্পূর্ণ ঝরে যায়। এখানে আমি 1 কাপ পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। এরপর এগুলা দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিব যাতে এগুলো ভেজে যায়। যখন কালারটা সাদা হয়ে যাবে, একটা সনসন সাউন্ড হবে, তখন বুঝতে হবে পোলাওয়ের চালটা রেডি। তখন এর মধ্যে পানি অ্যাড করতে হবে। আপনি যত কাপ চাল ইউজ করবেন তার ডাবল কাপ পানি ইউজ করতে হবে। আমি যেহেতু এখানে 1 কাপ চাল ইউজ করেছি, এখানে আমি পানি ইউজ করব 2 কাপ গরম পানি। কখনো ঠান্ডা পানি দিতে যাবেন না। গরম পানি দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে চেড়ে চুলাটা মিডিয়ামে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন চালগুলো সিদ্ধ হয়ে আসবে তখন এগুলো একটু নেড়ে চেড়ে দিব। এরপর ইলিশ মাছগুলো আমি আলাদা করে ফেলবো মশলা থেকে। এগুলো আমি আলাদা করে একটি প্লেটে নিয়ে নিচ্ছি, কারণ আমি মশলাগুলো পোলাওয়ের চালের সাথে মিক্স করে ফেলবো। এতে করে পোলাওটা খুবই মজা লাগবে খেতে। এবার আমি ভালো করে মিক্স করে নিব। এই পর্যায়ে কিন্তু পোলাওয়ের চালটা 90% সিদ্ধ হয়ে যাবে। ভালো করে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বেরেস্তা। এতে করে খুবই সুন্দর একটি অ্যারোমা ছড়াবে। বেরেস্তা দেওয়া হয়ে গেলে দিয়ে দিব মাছের পিসগুলো। এরপর আমি পোলাওগুলো চারপাশ থেকে এনে মাছের পিসের উপর দিয়ে দিব যাতে করে মাছের স্মেলটি পোলাওয়ের চারপাশে ছড়িয়ে যায়। এরপর ঢেকে দিব 10 মিনিটের জন্য। দশ মিনিট পর যখন পোলাওটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে, আমি এর মধ্যে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার কারণে একটি ভালো স্মেল আসবে। এরপর আমি দমে দিয়ে দিব 30 মিনিট। এতে করে ইলিশ মাছের ফ্লেভারটা সম্পূর্ণ পোলাওয়ের মধ্যে যাবে। এই তো পোলাও রেডি। 30 মিনিট পর পোলাওটা যেভাবে সার্ভ করবেন আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে পিসগুলো একটু এক পাশে রাখবেন। এরপর পোলাওগুলো সার্ভিং ডিশে নিয়ে নেবেন। দেখেন কতটা ঝরঝরে হয়েছে পোলাও। এরপর আমি মাছের পিসগুলো আলতো হাতে বসিয়ে দিব। এই তো রেডি ইলিশ পোলাও। কি ক্ষুধা লেগেছে তো? আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন আর আমার জন্য দোয়া করবেন। আর আজকের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে আমি বিদায় নিচ্ছি। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।